একটা রুমের জন্য, এবং আমরা এটা আজকে করতে চাই ম্যানুয়ালি। এবং ম্যানুয়ালি করার পাশাপাশি আমরা E20 শিটের মাধ্যমে দেখতে চাই লোড ক্যালকুলেশনটা কিভাবে হয়। এটা মোরলেস আজকের আমাদের টার্গেট। আর তারপরে আমরা নেক্সট ক্লাসে চলে যাব হলো হ্যাপ ইউজ করে লোড ক্যালকুলেশনে। আজকে আমরা যে নোটটা ফলো করব সেটা আপনাদের ড্রাইভে শেয়ার করে দেওয়া আছে, টপিক 4। তো টপিক 4 আমরা আজকে ব্যবহার করছি আমাদের ক্লাসের জন্য, এবং আপনাদেরকে রিকোয়েস্ট করা হয়েছিল হলো এই চার্টটা প্রিন্ট আউট করার জন্য। তো আশা করি সবাই প্রিন্ট আউট করেছেন। প্রিন্ট আউট যারা করেছেন এটা হাতে নেন, আমরা ক্লাসে একসাথে এটা ইউজ করব, করে হলো লোড ক্যালকুলেশনটা করব। কেমন? আমি আপনাদের হোয়াইট বোর্ডটা একটু ওপেন করে নিচ্ছি, ক্লাস ইউজ। রাইট। তো লোড ক্যালকুলেশনের শুরুতেই আমরা গতদিন আলোচনা করছিলাম, দ্য ভেরি ফার্স্ট জব দ্যাট উই নিড টু ডু ইজ বিল্ডিং সার্ভে, মানে ডাটা কালেক্ট করতে হবে। ডাটা কালেক্ট করার ক্ষেত্রে আপনার কাস্টমারের হেল্প নিতে হবে, নিয়ে ডাটা কালেক্ট করতে হবে, তারপরে কাজ শুরু। ডাটা কালেক্ট না করতে পারলে কাজ শুরু হবে না, অ্যাজ সিম্পল অ্যাজ দ্যাট। যদি ডাটা না থাকে ক্যালকুলেশন করবেন কি দিয়া? তো লেটস সে আপনি একটা প্রজেক্টে গেছেন ডাটা কালেক্ট করার জন্য, কি কি ডাটা আপনার লাগতে পারে আমরা সিম্পলি যদি দেখি। ফর ইনস্ট্যান্ট আমরা লেটস সে একটা 3 তলা বিল্ডিং নিয়ে কাজ করছি। লেভেল 1, লেভেল 2 এবং লেভেল 3। এবং আমাদের পার্টিকুলার রুমটা যেটা নিয়ে আমরা কাজ করতে চাই আজকে ক্লাসে, সেটা আছে লেভেল 3-তে বা টপ ফ্লোরে। এটা আমাদের টার্গেট রুম টি। অ্যান্ড দেন এর পাশাপাশি অবশ্যই আমরা কাস্টমারের কাছ থেকে রুমের লেআউট নিব। লেআউটের ক্ষেত্রে আমরা বিল্ডিং এর পুরো বিল্ডিং এর ডিজাইন যদি আমরা করি, সেই সিনারিওতে চিন্তা করছি আমি। তো প্রতিটা ফ্লোরের লেআউটই আপনাকে নিতে হবে, এবং যে রুমের লোড ক্যালকুলেশন করবেন তার উপরের রুমটার লেআউট, এবং যে রুমের লোড ক্যালকুলেশন করবেন তার নিচের রুমের লেআউট, এই দুটাই আপনার লাগবে। সো লেটস টক অ্যাবাউট দ্য লেআউট। ধরা যাক এটা হলো আপনার লেভেল 3 এর লেআউট। লেভেল 3, লেভেল 2, লেভেল 1, লেভেল 3। ধরা যাক আমরা যে রুমটা নিয়ে কাজ করব সেই পার্টিকুলার রুমটা আছে হলো ঠিক এই জায়গায়, এবং এর আশেপাশে আরো বেশ কিছু রুম আছে। রুম যখন থাকতেছে, এই লেটস সে এই রুমের এখানে দরজা আছে একটা, এইখানে পাশে আরেকটা দরজা আছে, এখানে আরেকটা দরজা আছে, আর এখানে আছে হলো আপনার সিঁড়ি। উইন্ডোতে যদি আসি, ধরা যাক এই রুমের এইখানে একটা ভিউ প্যানেল আছে, বাইরে এখানে একটা উইন্ডো আছে, আর এইখানে একটা ভিউ প্যানেল আছে। লেট মি জুম ইন, ইজিয়ার হবে, রাইট? ইট লুকস বেটার। ওকে, বিল্ডিং এর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা জানা দরকার, মেজারমেন্টস গুলো রাখবে। তো ধরা যাক আমাদের রুম বিল্ডিংটা এই পাশে 30 ফিট, এবং এই অংশটুকুতে 30 ফিট, এই পার্টিকুলার অংশটুকু আমাদের হলো 10 ফিট, আর এই অংশটুকু হলো আমাদের 10 ফিট, এবং এই পাশেও আমরা ধরে নিচ্ছি 10 ফিট। উইন্ডোর মেজারমেন্টে যদি আসি, উইন্ডো আমরা ধরে নিচ্ছি এই মুহূর্তে 5 ফিট চওড়া, আর হাইটে হলো ফুল হাইট 10 ফিট। এগুলো আমাদের লেভেল 3। লেভেল 3-র উপরে রুফটপের লেআউটটা আপনি নেওয়ার কিছু নাই যদি ফাঁকা থাকে।
আর তাহলে আমাদেরকে এই মুহূর্তে নিতে হচ্ছে নিচের ফ্লোরের লেআউটটা, তারপর লেভেল 2 এর লেআউটটা আমাদেরকে লাগবে। তো এই লেভেল 2, ধরা যাক লেভেল 2 তে আমাদের নিচে যে রুমগুলো আছে সেগুলো বিন্যাস অনেকটা এরকম। Similarly, let's have some doors and windows. সিঁড়ি, উইন্ডো আছে এখানে। আর এইখানে ধরা যাক আপনার উইন্ডো আছে, মাঝখানে ভিউ প্যানেল আছে। হ্যাঁ, মেজারমেন্টস গুলো একটু দেখি। এই পাশে আছে হলো আপনার 15 ফিট, আর এই পাশে ধরা যাক আছে আপনার another 15 ফিট। নাও এটা আমাদের লেভেল 2। তো ডাটা কালেক্ট করতেছেন আপনি, লেআউট পাইলেন। এবার দেখেন কি কি ইনফরমেশন আপনাকে কালেক্ট করতে হচ্ছে। নাম্বার 1, লোকেশন। ধরা যাক আমাদের লোকেশন ঢাকা, আপনি যে কোনো লোকেশনের জন্য ডিজাইন করতে পারবেন, কোনো সমস্যা নাই। 2 নাম্বার হলো লোকেশন জানছেন যখন রুমের টার্গেট ডিজাইন কন্ডিশন। ধরা যাক আমরা এখানে চাচ্ছি, আমাদের আগের ডাটা দেখে নেই, সাইকোমেট্রিক চার্টে কত নিয়েছিলাম আমরা। লেটস সে টার্গেট ডিজাইন কন্ডিশন হলো 75 ডিগ্রি ফারেনহাইট, and 60% রিলেটিভ হিউমিডিটি। এরপরে রুম যেটা যখন আপনি ডিজাইন করবেন, আমরা এই মুহূর্তে ধরে নিচ্ছি আমাদের টার্গেট যে রুমটা সেটা হলো এটা। এখানে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম জানতে হবে আপনার। লেটস সে দিস ওয়ান ইজ সাউথ। এক্সপোজারটা সাউথ থেকে আসতেছে, তাহলে রুম কোন দিকে ফেসিং? সাউথ। এরপরে কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল জানতে হবে। আমরা ধরে নেই ব্রিক ওয়াল যেটা আছে এটা 10 ইঞ্চি। পার্টিশন ওয়াল যেগুলো আছে 10 ইঞ্চি ব্রিক ওয়াল, আর পার্টিশন ওয়াল আমরা ধরে নিচ্ছি 5 ইঞ্চি পার্টিশন ওয়াল। এরপরে ছাদ, সিলিং, সিলিং তো না, এটা রুফ, রুফের কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল ধরে নিচ্ছি আমরা 5 ইঞ্চি আরসিসি। ফ্লোর এর কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল আমরা ধরে নিচ্ছি 5 ইঞ্চি আরসিসি, প্লাস এখানে 1 ইঞ্চি মার্বেল পাথর আছে। এরপরে আসি আমরা উইন্ডোতে। এখানে 3টা গ্লাস আছে, আমরা এগুলোকে নামকরণ করি W1, W2, W2। তো উইন্ডো 1 মেজারমেন্টটা জানা দরকার। মেজারমেন্টটা আমাদের 5 ফিট বাই 10 ফিট। এটা হলো কি রকম গ্লাস? আমরা ধরে নিচ্ছি নর্মাল গ্লাস, নর্মাল 1 লেয়ার ক্লিয়ার গ্লাস।
উইন্ডো 2 মেজারমেন্টটা আমরা সেম রাখি 5 ফিট বাই 10 ফিট। আমরা এখানেও আপনার ইউজ করি নরমাল 1 লেয়ারের ক্লিন গ্লাস। ডোর আমরা ধরে নিচ্ছি 3 ফিট বাই 7 ফিট স্ট্যান্ডার্ড সাইজ উড ডোর। একটা জিনিস আগে আসা উচিত ছিল, কোন কাজে এটা ইস্যু হবে। লেটস কনসিডার টাইপ অফ ইউজ অফিস রুম, অকুপেন্সি, ধরা যাক এখানে 3% আছে। লাইট ধরা যাক এখানে 150 ওয়াটের লাইট আছে। মেশিন ধরা যাক এখানে কফি মেশিন আছে। তো এই যে ডাটাগুলো আপনি পেলেন, অনেক সময় প্রশ্ন আসে, ভাই আমি প্রজেক্টের কাজ শুরু করতে চাই, প্রথমে কি করব? এই ডাটাগুলো কালেক্ট করবেন। আমি তো এটা হলো র ভাবে লিখছি, আপনি এক্সেল শিটে করবেন। এক্সেল শিটে এই ডাটাগুলো কালেক্ট করবেন প্রতিটা রুমের জন্য, যতগুলো ক্যালকুলেশন করবেন ওইগুলোর জন্য দরকার হবে আপনার। পাশাপাশি আপনার জানতে হবে এই দুটা যে তলা আছে, আমরা তো টার্গেট রুম এইটা, কিন্তু এই তলার যে রুমগুলো আছে বাকি রুমগুলো কোনটা কন্ডিশন আর কোনটা আনকন্ডিশন এটা আপনাকে জানতে হবে। ধরা যাক এই সবুজ রং গুলো আপনার কন্ডিশনড স্পেস। আমরা এখানে হ্যাচ করে দেই। স্পেস, রাইট? সো রুমের ডাটা আমি কালেক্ট করে ফেলেছি আমরা। এখন আমরা যেটা করতে চাই সেটা হলো লোড ক্যালকুলেশন করতে চাই। Now this one is the chart that we want to fill it up. এখন আপনাদেরকে যেটা জানাতে চাই সেটা হলো হাউ উড ইউ ফিল। এটা যখন আমরা কাজ করব তখন আপনি ফিল করবেন এখানে অনেক ক্যালকুলেশন, এবং এটাও ফিল করবেন যে মেবি ইট ইজ নট ডুয়েবল। সি এই যে আমাদের এইচভ্যাক এর যে ইয়াটা আছে, স্টাডিটা আছে, এই এইচভ্যাক স্টাডির মধ্যে একটা কোর ম্যাটার হলো লোড ক্যালকুলেশন। লোড ক্যালকুলেশন এটা কখনোই থাম্বে করা যায় না, পৃথিবীর কেউ থাম্বে করে না। পৃথিবীর সবাই যেটা করে সফটওয়্যার ইউজ করে করে। কিন্তু আমরা এমন একটা জাতি, আমরা হলো থাম্বে ইউজ করি। আমরা একটা লিস্ট চাই, প্রতিটা ফ্লোরে প্রতিটা রুমে কত স্কোয়ার ফিট, কত বিটিইউ বা কত টন, এরকম হলে ভালো হয়। আপনাদেরকে ওই জায়গা থেকে সরে আসতে হবে। আপনাদের চিন্তা করতে হবে যে আপনি ইঞ্জিনিয়ার কেন? আপনি কি থাম রুলে ডিজাইন করার জন্য ইঞ্জিনিয়ার হয়েছেন, নাকি সারা বিশ্বে মানুষজন যেভাবে ডিজাইন করে সেইভাবে করার জন্য আপনি ইঞ্জিনিয়ার হয়েছেন? আপনার কোয়ালিটিটা কোথায়, এটা আপনাকে প্রথমে সিদ্ধান্ত নিতে হবে। এরপর আপনারা যখন কাজ করার সময় আজকে যেটা ফিল করবেন যে এটা মেবি একটু ডিফিকাল্ট, কিন্তু আপনি যদি একটু মনোযোগ দেন ফিল করবেন যে এটা ভেরি মাচ ডুয়েবল। কিভাবে ডুয়েবল? কারণ সবগুলো একটা প্রসেস ওয়াইজ গাইডেড, আপনি কোথাও হারায় যাবেন না। আমরা একটার পর একটা প্রসেস ওয়াইজ করে যাব, স্টেপ বাই স্টেপ যাব। তো ব্যাপারটা হলো এক টেবিল আকার যেহেতু আছে, একদিক থেকে শুরু করে আরেকদিক থেকে শেষ করে ফেলা যায়। হ্যাঁ, সেটা হলো এখানে পজিটিভ ব্যাপার। টেবিলটা আপনাকে ইউজ করা শিখতে হবে। আজকে ক্লাসের পরে আমরা একটা অ্যাসাইনমেন্ট পাবো যেখানে আপনি ম্যানুয়ালি লোড ক্যালকুলেশন করবেন। আপনি যদি সেই অ্যাসাইনমেন্টটা ঠিক মতো করেন, আই ক্যান প্রমিস ইউ দ্যাট আপনি লোড ক্যালকুলেশন কোনোদিনও আর ম্যানুয়ালি ছাড়া মানে সিস্টেমিক ওয়েতে ছাড়া আপনি এই থাম্বে করতে যাবেন না। থাম্বে তো মনে করেন একটা টেকনিশিয়ানও পারে, একটা মোবাইলে অ্যাপ ডাউনলোড কইরা আপনার কত স্কোয়ার ফিট ইনপুট দিয়া ওখান থেকে লোড বাই করে ফেলতে পারে। হ্যাঁ, সো ডোন্ট ডু দ্যাট। রাইট, সো এই চারটা যারা প্রিন্ট আউট করে ফেলেছেন একটু হাতে নেন, আমরা আস্তে আস্তে শুরু করি। আমি এখন যেটা করছি সেটা হলো আমাদের রেফারেন্স বই হলো টপিক 4। সো আমরা বেসিক্যালি ফলো করছি হলো ক্যারিয়ারের বইটা, এর পার্ট 1 এর চ্যাপ্টার 1 আমরা ফলো করছি। তো এখানে যদি আপনি গো থ্রু করেন একদম চার্টার সব এখানে দেওয়া আছে।
আমরা বেসিক্যালি চার্টের এই যে বইটা আছে এই পিডিএফ বইয়ের মধ্যে বিভিন্ন জায়গায় লাফাবো একটু পরে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাবো, দৌড়াবো। তো আমি যেটা করেছি, এই যে চার্ট টেবিলটা, এই টেবিলটাকে আমি হলো সেপারেট করে নিয়ে এসেছি এখানে। এখানে আমি যাতে লেখালেখি করতে পারি, পাশাপাশি হলো এই চার্টটা, এই পিডিএফটা যাতে আমি ইউজ করতে পারি। সো যেহেতু আমি দুটা ডকুমেন্ট ইউজ করছি, এটা ফিল করার কোনো মানে নাই যে আমি দুটা সেপারেট রিসোর্স ইউজ করছি। দে আর দ্য সেম রিসোর্স, আমি জাস্ট একটা পৃষ্ঠাকে আলাদা করে নিয়ে এসেছি, জাস্ট টু মেক ইট ক্লিয়ার ফর ইউ। রাইট। তো আমরা যদি টেবিলে চলে আসি, লেটস গেট ইন্ট্রোডিউস উইথ দ্য টেবিল ফার্স্ট। এই টেবিলটা এক দেখায় প্রথমবার আপনার মনে হবে এটা সিমেট্রিক্যাল টেবিল, অর্থাৎ এইখানে ডান দিকে যেরকম বাম দিকে ওই একই রকম একটা বিন্যাস আছে। এখানে বাম দিকে লেখা আছে হলো চ্যাপ্টারের রেফারেন্স। রেফারেন্স গোজ ফর এই যে চ্যাপ্টার 3, 4, 5, অর্থাৎ কোন জায়গাটা কোন চ্যাপ্টারের মধ্যে আছে আলোচনা, সেটা তারা এখানে লিখেছে। ডান দিকে লেখা আছে টেবিল রেফারেন্সে, এইখানেও ঠিক একইভাবে চ্যাপ্টার রেফারেন্স দেওয়া আছে যে কোনটা কোন চ্যাপ্টারের মধ্যে রেফারেন্স হিসেবে আপনি যদি পড়তে চান সেলফ স্টাডি মোডে কোথায় যেয়ে পাবেন। বেসিক্যালি বাম দিকের যে অংশটুকু আছে এটা আমরা ফিল আপ করবো। এটা ফিল আপ করার জন্য যে সাপোর্টিং ডকুমেন্ট বা সাপোর্টিং ক্যালকুলেশন দরকার হয়, রিমেম্বার আমরা যখন ছোটবেলায় ম্যাথ করতাম তখন হলো পৃষ্ঠার ডান দিকে কোনায় একটু কেটে দিয়ে এখানে হলো আমরা হাতে গুণ ভাগ যোগ বিয়োগ করতাম। ঠিক সিমিলারলি এইটা হলো এই ডান দিকে যে অংশটুকু সেটা আপনাকে হেল্প করবে কিভাবে এই ফর্মটা আপনি ফিল আপ করবেন। সেই ফর্ম ফিল আপ করার জন্য এক্সট্রা যদি কোনো ডাটা লাগে, এক্সট্রা ক্যালকুলেশন লাগে, উইল ডু দিস ইন দ্য রাইট হ্যান্ড সাইড। আর বাম দিকে বেসিক্যালি বাম দিকটা আমাদের টার্গেট, এটা আমরা হলো ফিল আপ করবো। প্রথমে আমরা লেটেন্ট হিটের জন্য বের করব, তারপরে হলো সেন্সিবল হিটের জন্য আমরা বের করব। ও আমি ভুল বললাম, উল্টা বললাম, প্রথমে সেন্সিবল হিটের জন্য বের করব, তারপর আমরা লেটেন্ট হিটের জন্য বের করব এবং আলটিমেটলি আমরা টোটাল লোড পেয়ে যাব। কেমন? আমি স্টেপ বাই স্টেপ আগাবো এবং খুবই আস্তে আস্তে আগাবো। যে কোনো সময় আপনি যদি ফিল করেন কোন টপিক বুঝতেছেন না, খেই হারায় ফেলছেন, লেট মি নো। আমি দরকার হলে এটাকে আবার রিপিট করব। বাট আপনার দায়িত্ব হলো আমাকে জানানো যে ভাই আমি একটু খেই হারায় ফেলছি, এখানে একটু দেখাই দিলে আমার জন্য সুবিধা হতো। দ্যাট ইজ ইয়োর রাইট। লেটস ফোকাস অন দ্য ভেরি ফার্স্ট ওয়ান, সোলার গেইন। সোলার গেইন আমরা বলছিলাম যে সূর্যের আলো যদি রুমের মধ্যে আসে তাহলে কি পরিমাণ হিট গেইন হবে, তো সেটা হলো সোলার গেইন। এই সোলার গেইন এখানে আমরা নিচ্ছি হলো সোলার গেইন লেখা আছে উইথ স্টোরেজ আর আছে হলো উইদাউট স্টোরেজ, দুইটা আছে। আমরা এই মুহূর্তে যেটা নিব সেটা হলো উইদাউট স্টোরেজ, আমরা পরবর্তী আলোচনার মধ্যে উইথ স্টোরেজের ব্যাপারটা নিয়ে আসব। তো এখানে সোলার গেইন মানে হলো সূর্যের আলো যখন রুমের মধ্যে ঢুকতেছে তখন সেই আলোর কারণে তো বা রেডিয়েশনের জন্য রুমের বাতাসটা গরম হচ্ছে। প্রশ্নটা হলো এটা কি পরিমাণ গরম হচ্ছে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো প্রথমে আপনাকে জানতে হবে যে এই যে সূর্যের আলো আসতেছে যে গ্লাস দিয়ে, এই গ্লাসটা কতটুকু এরিয়ার। ফর ইনস্ট্যান্স এখানে যদি আপনি টেবিলটা দেখেন, টেবিলটা 4 ভাগে বিভক্ত। এখানে নাম্বার 1 হলো আইটেম, নাম্বার 2 হলো এরিয়া অথবা কোয়ান্টিটি, নাম্বার 3 হলো সানগেইন বা টেম্পারেচার ডিফারেন্স, আর নাম্বার 4 হলো ফ্যাক্টর। আইটেম ফর ইনস্ট্যান্স আপনার যদি গ্লাস হয় গ্লাস নেবেন, ওয়াল হলে ওয়াল নেবেন, মানুষ হলে মানুষ নেবেন, এগুলো আইটেম মানে সোর্স অফ হিট। এরিয়া বা কোয়ান্টিটি, আপনি যখন গ্লাস বা ওয়াল বলতেছেন বা ফ্লোর বলতেছেন বা সিলিং বলতেছেন, ইট শুড কাম ইন স্কোয়ার ফিট। কিন্তু যখন মানুষ বলতেছেন বা ওয়াট বলতেছেন লাইটিং লোড, অথবা ধরেন আপনি মেশিন বা ইকুইপমেন্টের কথা বলছেন, সেটা কিন্তু কোয়ান্টিটিতে আসবে, সেটা কিন্তু আপনার এরিয়াতে আসবে না। সো এটা 2 নাম্বার। 3 নাম্বার সিনারিওতে বা 3 নাম্বার যে কলামটা আছে এখানে আমরা যেটা করব সেটা টেম্পারেচার ডিফারেন্স অথবা হিউমিডিটি ডিফারেন্স অথবা সান গেইন, এই তিনটার একটা ডাটা আমি ইনপুট করব যেখানে যেটা দরকার হবে, এবং ফাইনালি আমরা ফ্যাক্টর ইউজ করব। এটাকে যদি আপনি মিলাই দেখতে চান, জিনিসটা হলো এরকম, এরিয়া মাল্টিপ্লাই উইথ ডেল থেটা মাল্টিপ্লাই উইথ ফ্যাক্টর ইজ ইকুয়াল টু কিউ। সো বেসিক্যালি আমরা জানতে চাচ্ছি টোটাল কিউ ভ্যালু কত, এবং এই হলো এই তিনটা সেপারেট আমরা কনস্ট্যান্টকে গুণ করব। তো প্রথম দেখায় আমরা যেটা পাচ্ছি সেটা হলো সোলার গেইন। সোলার গেইন এখানে আমরা জানতে চাই সূর্যের আলো যে জানলা দিয়ে ঢুকবে সেই জানলার এরিয়া কত।
আমরা আমাদের এই ডাটা শিটে চলে যাই। এই যে এখানে আমরা বের করেছি উইন্ডো 1, এদিক থেকে আপনার সাউথ সাইড থেকে সূর্যের রেডিয়েশনের কারণে এদিকে ভিতরে হলো আপনার আলো ঢুকবে। জানলাটা বেশ বড় সাইজের, দেয়ালটা হলো 10 ফিট চওড়া, জানলা নিজেই হলো 5 ফিট চওড়া, মানে দেয়ালের অর্ধেকটাই জানলা, এবং হাইট অনুসারে 10 ফিট। বিল্ডিং এর হাইট যদি আমরা 10 ফিট ধরি, ওই জানলার হাইট হলো 10 ফিট। অনেক জায়গায় এই যে বাইরের দিকের যে জানলা বা গ্লাস, এটাকে আপনার গ্লেজিং নামে দেখবেন। গ্লেজিং এবং পেরিফেরাল যে গ্লাস, দে আর দ্য সেম থিং। কত স্কয়ার ফিট পাচ্ছি আমরা এখানে? 5.50 স্কয়ার ফিট। সো লেটস পুট ইট ইন হিয়ার। নীল লেখাটি কি দেখা যাচ্ছে নাকি লাল হলে ভালো হয়? কোনটা বেটার লাগছে? হুইচ ওয়ান ইজ মোর ক্লিয়ার? রেডটা বেশি। রেড? রেডটা বেশি। ওকে, সো লেট মি ইউজ রেড। থ্যাংক ইউ। সো 50 স্কয়ার ফিট আমরা পাচ্ছি। এই টেবিলের একটা মজার ব্যাপার হলো যে এইখানে কোন টেবিল ইউজ করবেন, কোন পেজ নাম্বারে যাবেন, সেটা এখানে দেওয়া আছে। এবং আমি ক্লাসে এইখান থেকে রেফার করব যাতে আপনি সহজে খুঁজে পান। তো এই 2 নম্বর যে ভ্যারিয়েবল, এটা আমরা হলো পাচ্ছি কোথায়? টেবিল 15, পেজ 44 থেকে 49। তো এই হলো আমাদের বই, টেবিল 15 44। জাহির ভাই, আচ্ছা ভাইয়া, এখানে উইদাউট স্টোরেজে আমরা ফিল আপটা করলাম কেন? উইথ স্টোরেজ এন্ড উইদাউট স্টোরেজ। আমরা এই মুহূর্তে উইদাউট স্টোরেজে করতেছি। উইদাউট স্টোরেজটা বেসিক্যালি হলো ডাইরেক্ট সূর্যের আলো যখন আসতেছে তখন ওই ডিরেক্টলি কি রকম গরম হচ্ছে। আর উইথ স্টোরেজ বেসিক্যালি রুমের যখন সূর্যের আলোটা স্টোর হয়ে থাকতেছে, এটা একসময় তো গ্রিন হাউস এফেক্টের মধ্যে ছেড়ে দিবে, তখন হলো এটা কিভাবে আপনাকে ইম্প্যাক্ট করবে আর কি। সো দে আর টু ডিফারেন্ট থিং। আমরা এই মুহূর্তে এই জায়গাটাতে ফোকাস। আচ্ছা, উইদাউট স্টোরেজ 50 স্কয়ার ফিটে আমরা চলে যাচ্ছি টেবিল পেজ 44 এ। ওকে, লেটস গো ফর পেজ 44। এই যে পেজ 44, এই যে পেজ নাম্বার দেওয়া আছে আপনাদের নোটে সেপারেট করে। এই টেবিল 15 কে তারা ইউজ করতে বলছে। দেখেন টেবিল 15 কি? সোলার গেইন থ্রু অর্ডিনারি গ্লাস, মানে নরমাল গ্লাস। ইউনিট হলো বিটিইউ পার আওয়ার পার স্কয়ার ফিট অফ স্যাশ এরিয়া। স্যাশ এরিয়া মানে হলো উইন্ডোর মধ্যে যদি আপনার গ্লাস ছাড়া অন্য কিছু থাকে, ওটা বাদ দিয়ে যে এরিয়াটা হবে সেটাই হলো আপনার স্যাশ এরিয়া। আচ্ছা, আমরা যখন লোড ক্যালকুলেশন করতেছি তখন আউটপুটটা আমরা কিসে চাই? ইউনিটটা আমরা চাই হলো বিটিইউ পার আওয়ারে, তাই না? আমাদের আউটপুট এট দ্য এন্ড অফ দ্য ডে। তো সেটা যদি আমাদের কাঙ্ক্ষিত থাকে, এইখানে কিন্তু কাঙ্ক্ষিত আউটপুটটা আছে, বিটিইউ পার আওয়ার পার স্কয়ার ফিট ডিরেক্টলি দেওয়া আছে। তো এখানে আরেকটা জিনিস দেখেন, বাম দিকে দেওয়া আছে 0 ডিগ্রি, এটা নর্থ ল্যাটিটিউড, ডান দিকে হলো 0 ডিগ্রি সাউথ ল্যাটিটিউড। আমরা কি এটা ইউজ করতে পারবো নাকি আমাদেরকে ডিফারেন্ট ফর্ম ইউজ করতে হবে বা ডিফারেন্ট টেবিল ইউজ করতে হবে? আমরা তো 0 ডিগ্রিতে নাই নাকি? আমরা কত ডিগ্রিতে আছি ল্যাটিটিউড? ঢাকার ল্যাটিটিউড কত? এটা হলো ল্যাটিটিউড। আপনি যদি ঢাকার ল্যাটিটিউডে আসেন, ঢাকার ল্যাটিটিউড এন্ড লঙ্গিটিউড হলো 23.8 এবং 90.41। তো 23 দরকার, কিন্তু এখানে টেবিলটা আছে হলো শূন্যতে। তো তাহলে আমাদেরকে এই টেবিল আর ইউজ করা যাবে না, আমরা ডিফারেন্ট টেবিলে আসব। আমরা 23-এর কাছাকাছি কিছু একটা চাই। একটা জিনিস সতর্ক করে দেই, আপনি যখন ম্যানুয়ালি লোড ক্যালকুলেশন করবেন আপনি এক্সাক্ট ডাটা পাবেন না, কিন্তু যখন সফটওয়্যারে করবেন তখন এক্সাক্ট ডাটাটা পাবেন। ম্যানুয়ালি করার ক্ষেত্রে আপনি সবসময় কাছাকাছি একটা মান পাবেন, সেই জন্য তারা ভ্যারি করবে। এখানে 20 আছে, 20 ডিগ্রির জন্য টেবিল দেওয়া আছে, আর একটা দেওয়া আছে হলো 30 ডিগ্রির জন্য টেবিল। তো 30 ডিগ্রি টেবিল একটু বেশি হাই হয়ে যায়, আমরা এই 20 ডিগ্রি টেবিলটা ইউজ করব। এখানে দেখেন 20 ডিগ্রি দেওয়া আছে নর্থ ল্যাটিটিউড আর 20 ডিগ্রি সাউথ ল্যাটিটিউড।
আমরা কোন ল্যাটিটিউডে আছি, নর্থ নাকি সাউথ? নর্থ ল্যাটিটিউডে আছি আমরা। সো নর্থ ল্যাটিটিউড হলে আমরা এই বাম দিক থেকে কনসিডার করব। আমাদের এখানে সকাল 6টা 7টা 8টা এভাবে হলো, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা যে সান টাইমটা হয় বা সূর্যের আলো আসলে যে সময় রুমের মধ্যে ঢোকে সেটা এখানে দেওয়া আছে। বাম দিকে প্রথম কলামে আপনার দেওয়া আছে টাইম অফ দ্য ইয়ার, জুন, জুলাই, মে, আগস্ট, এপ্রিল, সেপ্টেম্বর, 12টা মাসের আপনার এখানে দেওয়া আছে। এবং 12টা মাসে কিছু স্পেশাল ডেট তারা সিলেক্ট করেছে সূর্যের অবস্থানের উপরে ভেদ করে আর কি। এরপরে এক্সপোজার দেওয়া আছে যে জুন মাসে আপনি দেখেন, জুন মাসে নর্থ, নর্থ ইস্ট, ইস্ট, সাউথ ইস্ট, সাউথ, সাউথ ওয়েস্ট, ওয়েস্ট, নর্থ ওয়েস্ট, হরাইজন্টাল। হরাইজন্টাল মানে কি? হরাইজন্টাল মানে হলো ভার্টিক্যালি যদি সূর্যের আলোটা পড়ে, লেটস সে আপনি বিল্ডিং এর যে ছাদের মধ্যে গ্লাস লাগাইছেন যাতে ভিতরে আলো আসে, সেক্ষেত্রে এটা হরাইজন্টাল। আমাদের ক্ষেত্রে আমরা কোন দিক থেকে সূর্যের আলো পাচ্ছি? এক্সপোজারটা এই সাউথ সাইড থেকে আপনার এক্সপোজারটা আসতেছে, তাই না? সাউথ সাইড থেকে যদি আপনার এক্সপোজারটা আসে, এই হলো সাউথ সাইড। এইখানে যে নিউমেরিক্যাল ভ্যালুগুলো দেখতে পাচ্ছি, এই নিউমেরিক্যাল ভ্যালুগুলোর ইউনিট হলো বিটিইউ পার আওয়ার পার স্কয়ার ফিট। তো তার মানে এখানে যদি 14 লেখা থাকে, দ্যাট মিনস 14 বা 14 বিটিইউ পার আওয়ার পার স্কয়ার ফিট সাউথ সাইডে জুন মাসে এক্সপোজার। আমরা যদি সাউথ সাইডে জুলাই এবং মে মাসে এক্সপোজার দেখি, এখানে হাইয়েস্ট এক্সপোজার হচ্ছে হলো 14 বিটিইউ পার আওয়ার পার স্কয়ার ফিট, আগের মতোই। নাও আগস্ট এবং এপ্রিল মাসে যদি দেখি সাউথ সাইডে, আমরা হাইয়েস্ট পাচ্ছি হলো 26 বিটিইউ পার আওয়ার পার স্কয়ার ফিট। সেপ্টেম্বর এবং মে মাসে যদি দেখি, আমরা সাউথ সাইডে পাচ্ছি হলো 65 বিটিইউ পার আওয়ার পার স্কয়ার ফিট। অক্টোবর এবং ফেব্রুয়ারি মাসে যদি আমরা দেখি, আমরা সাউথ সাইডে পাচ্ছি হলো 111 বিটিইউ পার আওয়ার পার স্কয়ার ফিট। নভেম্বর এবং জানুয়ারি মাসে 141 বিটিইউ পার আওয়ার পার স্কয়ার ফিট এবং ফাইনালি ডিসেম্বর মাসে সাউথ সাইডে আমরা পাচ্ছি হলো 149 বিটিইউ পার আওয়ার পার স্কয়ার ফিট। তো আমরা যে দেখি এখানে মান্থ ওয়াইজ হাইয়েস্ট ডাটা পেয়েছি 149, যেটা কিনা ডিসেম্বর মাসে হয়েছে। আদার দ্যান দিস আমরা লোয়েস্ট ডাটা পেয়েছি 14, মাঝামাঝি আমরা পেয়েছি হলো অ্যারাউন্ড 65। প্রশ্ন হলো কোনটা নেবেন, হাইয়েস্ট, লোয়েস্ট নাকি মাঝামাঝি একটা কিছু? এখানে তো হাইয়েস্ট। হাইয়েস্ট এই মুহূর্তে মনে হচ্ছে হাইয়েস্ট নেওয়াটা ঠিক হবে। গোপাল ভাই? আমাদের মানে বাংলাদেশে তো জুন মাসে হিটটা বেশি থাকে, তার অনুপাতে ডিসেম্বরে কম থাকে, কিন্তু আমরা এখানে জুন মাসে দেখতেছি দেখাচ্ছে 14, কিন্তু ডিসেম্বরে এসে দেখাচ্ছে যে 149। এটা হলো সাউথ সাইড। ইস্ট ওয়েস্ট সাইডে যদি দেন না, তখন জুন মাসে বেশি আসবে। সাউথ সাইড তো হলো আপনার সূর্যের আলো ডিরেক্টলি আসতেছে না। উত্তর দক্ষিণে আপনার সূর্যের আলো হালকা ভাবে থাকে। যখন হলো শীতকাল হয়, তখন হলো সূর্য হলো মাথার উপর দিয়ে যায় না, কিন্তু সাইড দিয়ে যায়, তাই না? তখন দেখা যাচ্ছে সূর্য হলো এক সাইডে বেশি হেলে পড়ছে এবং ওই দিক থেকে হলো এক্সপোজারটা বেশি আসতেছে শীতকালে। কিন্তু এটা আপনার গরম মাসে হয় না, গরম মাসে সূর্য মাথার উপরে থাকে। কিন্তু এখানে একটা ভেজাল আছে, হাইয়েস্ট নেওয়া যাবে না কেন বলেন তো? হাইয়েস্ট আমার 149 আছে, কিন্তু নেওয়া যাবে না কেন? কারণ এটা হলো ডিসেম্বর মাস। বাংলাদেশের প্রেক্ষাপটে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি শীতকাল। তো এটা হলো আপনার কুলিং এর মাস না, এগুলো হলো হিটিং এর মাস। এই সময় আমরা গরম করব, ঠান্ডা করব না, এটা নেওয়া যাবে না। এটা বাদ দিয়ে বাকি মাসগুলো থেকে আপনি হাইয়েস্ট ডাটাটা নিতে পারেন।
দ্যাট উড বি ওয়াইজার। তো ফর ইনস্ট্যান্স অক্টোবর ফেব্রুয়ারি মাস ভালোই গরম পড়ে, 111 BTU, ইউ ক্যান টেক দ্যাট। BTU পার আওয়ার পার স্কোয়ার ফিট। আমরা যদি BTU পার আওয়ার পার স্কোয়ার ফিট কে 50 দিয়ে গুণ করি তাহলে আমরা কিন্তু BTU পেয়ে যাবো।